হ্যালো ফ্রেন্ডস, এসপি অডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং সামনে কালী পুজো, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে যে একটা আপডেট নিয়ে এসেছি নতুন, এটা কোনো নতুন মেশিন তৈরি করার ভিডিও নয়, এটা একটা মেশিনকে মডিফিকেশনের ভিডিও। তো এই মেশিনটা কলকাতা সাইড থেকে আমার কাছে এসছে রিপেয়ারিংয়ের জন্য। এই মেশিনটা কিছুদিন আগে রিপেয়ারিং হয় অন্য একজনের কাছে, অন্য একটা মিস্ত্রির কাছে, যদি আমি জানি না। তো এই মেশিনটা সেখানে মডিফিকেশান হয়েছিল বলতে, এই মেশিনটা কাজ হয়েছিল যে এই যে স্টিকের যে 459 আছে, এই বোর্ডটাকে দেখে এই যে বেস ট্রিবল টোন সেকশন আছে, সেই টোনটা আলাদা করে সেখানে LM324 একটা সার্কিট, যেটা বাজারে পাওয়া যায়, এরকম একটা সার্কিট লাগানো হয়েছিল। তো মেশিনটা চলছিল, কিন্তু মেশিনটা একটা প্রবলেম আসছিল, গানের সাথে হামিং আসছিল। মানে গান চললে, তো গানের সাথে একটা ডিস্টর্টেড সাউন্ড যে হয়, যেমন হামিংয়ের যে একটা গুঁ করে শব্দ আমরা জানি, ওইরকম একটা শব্দ আসছিল। তো যেটা হচ্ছে একটা শুনতে খুবই খারাপ লাগে। স্পিকার কানেক্ট থাকলে মেশিনের সাথে অবশ্যই বোঝা যায়, যে বলবো না যে বোঝা যায় না, ফুল ভলিউম করলে বা ভলিউম বাড়ালে বোঝা যায় যে একটা স্পিকার কানেক্ট আছে মেশিনটার সাথে, কিন্তু সেটা এমন বোঝা যায় না, বা সেটা এমন কোনো শব্দ হয় না যেটা আমাদের কানে ঠেকে। আর আমরা জানি হামিং হচ্ছে একটা ডিস্টর্টেড সাউন্ড, মানে সেটা শুনে বোঝা যায় যে এটা হামিং, একটা আলাদা জিনিস। তো যাই হোক, এটা মডিফিকেশান করার পর জিনিসটা সাকসেস হয়নি, তো তাই জন্যে যার মেশিন তিনি আবার কন্ট্যাক্ট করেছিলেন এবং মেশিনটা এনেছেন। তো মেশিনটা দেখতেই পাচ্ছেন সব খোলা আছে, কারণ মেশিনটা বেশি দিন হয়নি, যেখানে রিপেয়ারিং হয়েছিল খুব বেশি হলে সপ্তাহ দুয়েক হয়তো হবে, জানি না। কারণ যেটা আমাকে বলা হলো আমি সেটাই শুনলাম, যে সপ্তাহ দুয়েক মেশিনটা হয়েছে, কিন্তু মেশিনটা ঠিক প্রপার সাউন্ড দাঁড়ায়নি। আর আরেকটা সবথেকে বড় কথা হচ্ছে, একটা মেশিন যখন হয়, এতে যে তারগুলো যে আছে আমি দেখতে পাচ্ছি, তার বেস টেবিল বোর্ডটা যেমন খুলেই রাখা আছে, বেস টেবিল বোর্ডটা নর্মাল যেটা বাজারে রেডিমেড বোর্ড, যদিও আমি এই বেস টেবিল বোর্ড ইউজ করি না। আর এই যে তারগুলো আছে, এই তারগুলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে মেশিনের মধ্যে। তো চেষ্টা করব যে কাস্টমার যে প্রবলেমটা নিয়ে এসে সেই প্রবলেমটা সলভ করার জিনিসটা। তো এর একটা আপডেট ভিডিও আসবে, যদিও এটা কাস্টমার যেহেতু একবার সারিয়েছিলেন, কাস্টমার বলেছেন যে এটা বেশি দিন সারানো হয়নি, যাতে মেশিনটা প্রপারভাবে দাঁড় করানো যায় সেরকম চেষ্টা করতে। তো আমি অবশ্যই আমার 100% দিয়ে চেষ্টা করব যে যাতে প্রপারভাবে দাঁড় করানো যায়, এবং প্রপার ওয়্যারিংও হবে, প্রপার যেগুলো প্রবলেম আছে সেগুলো শর্ট আউটও হবে, আর আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এই মেশিনটার একটা আপডেট ভিডিও নিয়ে আসবো রেডি হয়ে যাওয়ার পর। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার অ্যাড্রেস হচ্ছে, হাওড়া থেকে যদি কেউ আসতে চান তাহলে হাওড়া আমতা লোকাল ধরতে হবে, আমতা লোকাল ধরে বরগাছিয়া স্টেশনে নেবে, জগৎবল্লভপুর সীতাপুর আমার হোম লোকেশান। জগৎ জগৎবল্লভপুরে দিয়ে আসতে হবে। আর যদি দোকানের লোকেশানে যেতে চান তাহলে ওই আমতা লোকাল ধরে আমতায় নেবে, আমতা স্টেশন থেকে মসজিদতলার আসতে হবে, ওখানে আমার দোকান। এবং ফোন নাম্বার 6295756865। তো কারোর যদি এরকম মেশিন মডিফিকেশান করার থাকে বা কোনো প্রবলেম সলভ হচ্ছে না, অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা নতুন কোনো হ্যান্ডমেড মেশিন তৈরি করলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।